এই ভিডিওটি টিকটক সোশ্যাল মিডিয়াতে ট্রেন্ডিংয়ে আছে। আজকে আমাদের এই ভিডিওর মাধ্যমে আপনি শিখতে পারবেন খুব সহজে এই ট্রেন্ডিং ভিডিও কিভাবে এডিট করতে হয়। ভিডিওতে যত ধরনের ম্যাটেরিয়াল ব্যবহার করা হয়েছে সব কিছু ডাউনলোড লিঙ্ক ভিডিও ডিসক্রিপশন বক্সে প্রোভাইড করা থাকবে। তো কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করা যাক। ফার্স্টে আপনারা ক্যাপকাট অ্যাপ্লিকেশনটি ওপেন করবেন, তারপরে এখান থেকে নিউ প্রজেক্টে ক্লিক করবেন। আমার ভিডিও ডিসক্রিপশন বক্স থেকে ডাউনলোড করা ভিডিও ক্লিপসটি সিলেক্ট করবেন, তারপর এখান থেকে এডিটে ক্লিক করবেন। ভিডিও ক্লিপসের লাস্টে চলে আসবেন, ক্যাপকাট অ্যাপ্লিকেশন ওয়াটারমার্কটি ডিলিট করে দিবেন। প্লাস আইকনে ক্লিক করবেন, গ্যালারি থেকে আপনাদের পছন্দের 7টি ছবি সিলেক্ট করবেন। তারপর এখান থেকে এডিটে ক্লিক করবেন। নিচ থেকে রেডিওতে ক্লিক করবেন, এখান থেকে 16:9 ফ্রেমটি সিলেক্ট করবেন। তারপর এখান থেকে টিক মার্কে ক্লিক করবেন। ভিডিও ক্লিপসের লেয়ার ওপর ক্লিক করবেন, দুইটা আঙুল দিয়ে ক্লিপসটিকে রোটেট করে দিবেন। সেমভাবে আপনারা দুইটা আঙুল দিয়ে প্রত্যেকটা ছবি রোটেট করে দিবেন। প্রত্যেকটা ছবি রোটেট করা হয়ে গেলে ভিডিওর ফার্স্টে চলে আসবেন, এখান থেকে এডিট অডিওতে ক্লিক করবেন, এক্সট্রাটে ক্লিক করবেন। আমার ভিডিও ডিসক্রিপশন বক্স থেকে ডাউনলোড করা মিউজিকটি সিলেক্ট করবেন। তারপরে এখান থেকে ইনপুট সাউন্ড অনলিতে ক্লিক করবেন। এখান থেকে আপনাদের মিউজিক ইনপুট হয়ে গেলে এবার ছবির ডোরেশন অ্যাড করতে হবে। ছবির ডোরেশন অ্যাড করার জন্য ছবির লেয়ার ওপর ক্লিক করবেন। তারপরে এখান থেকে প্রত্যেকটা ছবির ডোরেশন আপনারা 1 সেকেন্ড করে রাখবেন। প্রত্যেকটা ছবি ডোরেশন অ্যাড করা হয়ে গেলে এখান থেকে আবার আপনাদেরকে অ্যানিমেশন অ্যাড করতে হবে। অ্যানিমেশন অ্যাড করার জন্য ছবির লেয়ার ওপর ক্লিক করবেন, অ্যানিমেশনে ক্লিক করবেন। তারপর এখান থেকে কম্বোতে ক্লিক করবেন। তারপর এখান থেকে প্রত্যেকটা ছবিতে আপনারা প্যান্ডেলম 1 অ্যানিমেশনটি অ্যাড করবেন। তারপর এখান থেকে টিক মার্কে ক্লিক করবেন। এখান থেকে প্রত্যেকটা ছবিতে অ্যানিমেশন অ্যাড করা হয়ে গেলে এবার আপনাদেরকে ইফেক্ট অ্যাড করতে হবে। ইফেক্ট অ্যাড করার জন্য এখান থেকে ফার্স্ট ছবিতে চলে আসবেন, তারপর এখান থেকে ব্যাক করবেন, ইফেক্টে ক্লিক করবেন, ভিডিও ইফেক্টে ক্লিক করবেন। তারপর এখান থেকে নিচে চলে আসবেন, আসার পর এখান থেকে আপনারা দেখতে পারবেন স্ট্রোবি এই ইফেক্টে অ্যাড করবেন। তারপর এখান থেকে টিক মার্কে ক্লিক করবেন। ইফেক্টটিকে আপনারা ভিডিও লাস্ট পর্যন্ত রেখে দিবেন। তো আমাদেরকে এখন ভিডিওটিকে এক্সপোর্ট করতে হবে। ভিডিওটি এক্সপোর্ট করার জন্য রেজোলিউশন থেকে ফ্রেম রেটটি ফুল করবেন, দেন ভিডিওটাকে এক্সপোর্ট করে নেবেন। আপনাদের ভিডিওটি এক্সপোর্ট হয়ে গেলে আপনারা আবার ক্যাপকাট অ্যাপ্লিকেশনটি ওপেন করবেন, তারপর এখান থেকে নিউ প্রজেক্টে ক্লিক করবেন। মাত্র যে ভিডিওটি এক্সপোর্ট করলেন সেই ভিডিওটিকে সিলেক্ট করবেন, তারপর এখান থেকে এডিটে ক্লিক করবেন। নিচ থেকে রেডিওতে ক্লিক করবেন, এখান থেকে 9:16 ফ্রেমটি সিলেক্ট করবেন। তারপর এখান থেকে টিক মার্কে ক্লিক করবেন। ভিডিও ক্লিপসের লেয়ার ওপর ক্লিক করবেন, দুইটা আঙুল দিয়ে ক্লিপসটিকে সোজা করে দিবেন। তারপর ভিডিও লাস্টে চলে আসবেন, ক্যাপকাট অ্যাপ্লিকেশন ওয়াটারমার্কটি ডিলিট করে দেবেন। তো ফাইনালি আমাদের ভিডিও এডিটিং কমপ্লিট। ভিডিওটাকে এখন এক্সপোর্ট করতে হবে। ভিডিওটি এক্সপোর্ট করার জন্য রেজোলিউশন থেকে ফ্রেম রেটটি ফুল করবেন, দেন ভিডিওটাকে এক্সপোর্ট করে নেবেন। তো কিছু সেকেন্ডের মধ্যে আপনাদের গ্যালারিতে আপনাদের ভিডিওটি সেভ হয়ে যাবে। তো এখনও পর্যন্ত আমাদের চ্যানেলটা যারা সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ।